নিচ দিয়ে লাইট আছে, লাইটটা জ্বলে উঠবে এটা দিয়ে আর কি। এবং সামনে যদি কেউ হাঁটাচলা করে এই ডিটেকশনগুলো বুঝতে পারবে সামনে দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে। এবং মোবাইলের মধ্যে স্মার্টভাবে কন্ট্রোল করতে পারবে। এটা একটা খাবারের মধ্যে দুর্গন্ধ একটার মধ্যে চলে যায়। এখন এই প্লাস্টিক কোয়ালিটি ভালো হওয়ার কারণে বিএসটি অনুমোদিত এগুলো ফুড গ্রেড, এগুলো এই জন্য একটা খাবার দুর্গন্ধ একটার মধ্যে যাবে না। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু ফ্রিজে বিদ্যুৎ বিল আসে মাসে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। যত বড় ফ্রিজে 90 টাকা মাত্র বেশি বিদ্যুৎ বিল আসবে। এবং ডিপটা কিন্তু উনি চাইলে এখান থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। ডিপের মধ্যে লাইট করা আছে এবং সেমি ফ্রস্ট বরফ হবে, তুষারের মতো হালকা বরফ হবে, মোটা কোনো বরফ হবে না। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু এরকম একটা গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। এটা দুইটা পার্টের মধ্যে, এটা ডিপটা হবে উপরে এবং এটা নর্মালটা হবে নিচে। এটা হলো এফএসডি প্যানেল। এটা আমার কাছে 32 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, 24 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা টিভির আমার উপর 22% ডিসকাউন্ট। এটা বাইরে থেকে কন্ট্রোল করা যায়। এবং এটা 563 লিটার। এটা হিউজ পরিমাণ ডিপের জায়গা, বড় ডিপ, যাদের বড় ডিপ দরকার এবং যাদের বড় নর্মাল দরকার তারা ওটা দেখতে পারে। খুব বড় নর্মাল, এটা অল্টোর মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। এটার একটা পাশ সম্পূর্ণ ডিপ হবে, এটা ম্যানুয়ালটা। এটা পাশটা সম্পূর্ণ ডিপ, এটা রেগুলার ডিপ হিসেবে ইউজ করতে পারবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণটা নর্মাল। এটা ডিপটা হয় নিচে, ডিপটা খুব বড়। এবং এইগুলো চাইলে কিন্তু ডিপগুলো খুলে খুলে উনি ইউজ করতে পারবেন। আর ওয়ালটনের গ্যারান্টি খুবই ভালো, 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি দিচ্ছি আমরা। স্পেয়ার পার্ট দিচ্ছি 4 বছর, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি এবং 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ওয়ালটন। আর এটাতে তো কালার अवेलेबल আছে, কালার প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 4-5টা কালার अवेलेबल আছে। হ্যালো फ्रेंड्स, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো আবারও জিএইচপি ব্র্যান্ডে। তো এখান থেকে কিন্তু আজকে আপনারা হিউজ পরিমাণে ডিসকাউন্টে আপনারা ফ্রিজ কিনতে পারবেন, টিভি কিনতে পারবেন। তাছাড়া আদার্স যেমন ওভেন আছে, আর অনেক আইটেম ওনারা সেল করে। মূলত হচ্ছে ওনারা হোলসেলার। আর ওনাদের কাছ থেকে নিলে আপনারা যে ডিসকাউন্টটা পাবেন আমার মনে হয় না বাংলাদেশ আর কোথাও পাবেন। প্রত্যেকটা আইটেমই আজকে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে সব থেকে। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি দেখাবেন আজকের ভিডিওতে? আজকে দেখাবো ফ্রিজটা দেখাবো ফার্স্টে, পরে টিভি নিয়ে একটা আমাদের যে ডিসকাউন্ট চলেছে একটা সামান্য ধারণা দিব আর কি। আচ্ছা, আমাদের মোটামুটি তো সব প্রোডাক্টই আজকে ডিসকাউন্ট চলতেছে। শীতকালীন যে একটা টাইম আছে এটার জন্য অফার চলতেছে আর কি। আমাদের ফ্রিজের উপর 20% ডিসকাউন্ট চলতেছে। 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি আমাদের। এগুলো হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। এটা 500 টাকা অ্যাডভান্স করলে হবে। হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি। আচ্ছা, বাংলাদেশে যে প্রান্তে থাকো সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে মডেল হচ্ছে 1B6। এটা 5 স্টার রেটিং, বিএসটি অনুমোদিত। এটা এনার্জি সেভিং মোড আছে এটার মধ্যে, বিদ্যুৎ বিল খুব কম আসবে। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 4-5টা কালার অ্যাভেলেবল আছে আমার কাছে। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে এই কোয়ালিটির, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমরা রাখি না। আর আমাদের শোরুমটা হচ্ছে স্থায়ী শোরুম। এটা হচ্ছে নাসির টাওয়ার 5 তলা থেকে 5 তলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। এটা আমাদের এটার ফ্রিজটার উপরে হবে ডিপ এবং এই ফ্রিজটার নিচে হবে নর্মাল। এটা ছোটখাটো ফ্যামিলির জন্য আর কি। এবং সেমি ফ্রস্ট বরফ হবে, তুষারের মতো হালকা বরফ হবে, মোটা কোনো বরফ হবে না। এবং নিচে ডিপে লাইট দেওয়া আছে, ট্রে দেওয়া আছে, পকেট দেওয়া আছে, ভেজিটেবল পকেট। এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আচ্ছা, ওয়ালটনের গ্যারান্টি ওয়ারেন্টি খুবই ভালো। 12 বছর কম্প্রেসারের গ্যারান্টি দিচ্ছি আমরা। স্পেয়ার পার্ট দিচ্ছি 4 বছর, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি এবং 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ওয়ালটন। আর এটাতে তো কালার अवेलेबल আছে। কালার প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 4-5টা কালার अवेलेबल আছে। এটা এমআরপিটা হচ্ছে 25,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20,800 টাকা ডিসকাউন্ট দিই। অনলি 20,800 টাকা। 20,800 হ্যাঁ। আর 500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ ওকে। তারপর দেখাবো আপনারা একটু বড়র মধ্যে। এটা হচ্ছে মডেল হচ্ছে 1D4। এটা 4060। এটাও ডিপটা উপরে, এটার মধ্যে কয়েকটা পিন এবং কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিপটা হবে উপরে এবং এটা নর্মালটা হবে নিচে। আচ্ছা, এটা ডিপের তুলনায় নর্মালটা একটু বড় আর কি। এটা যাদের নর্মাল একটু বড় দরকার তারা এটা দেখতে পারে। এটা মডেল হচ্ছে 1D4 GDL। আমরা প্রিয় হচ্ছে 27,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 22,400 টাকা এটা অনলি। এটা ওকে। তারপর যেটা একটু ছোটোর মধ্যে 50-50 চাচ্ছে, এটা হচ্ছে 50-50 176 লিটারের মধ্যে। মডেল হচ্ছে 183। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটাও ডিপটা উপরে হবে এটা এবং নর্মালটা হবে নিচে। যারা ছোটোর মধ্যে 50-50 চাচ্ছে এটা। এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কিন্তু এরকম একটা গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। অফিসিয়ালি যারা ফ্রিজ বিক্রি করে তাদের গ্যারান্টি কার্ডের মধ্যে সম্পূর্ণ থাকবে ব্ল্যাঙ্ক। এবং কী কী গ্যারান্টি পাবে, 12 বছর কম্প্রেসার, স্পেয়ার 4 বছর, 5 বছর ওয়ারেন্টি, সবগুলো জিনিস সেটার মধ্যে আপনার উল্লেখ থাকবে। এবং এই বারকোডটা ফ্রিজের সাথে মিলতে হবে, নাহলে সে গ্যারান্টি পাবে না। আচ্ছা আচ্ছা। এবং যেগুলো বি গ্রেডের ফ্রিজ এগুলো মোটামুটি দেখা যায় যে গ্যারান্টি কার্ড লেখা থাকে, গ্যারান্টি কার্ড ঠিকমতো থাকে না, ফ্রিজের কোয়ালিটি একটু অন্যরকম থাকে। আর যারা ঢাকার মধ্যে আছে কাছাকাছি তারা শোরুমে এসে দেখে নেওয়াটা বেটার। প্রতিটা ওয়ালটন ফ্রিজের সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে? প্রত্যেকটা ফ্রিজে বড় থেকে ছোট, যেমন 20,000 থেকে ফ্রিজ শুরু, যে 1 লাখ টাকার মধ্যে যে ফ্রিজগুলো আছে প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি 12 বছর কম্প্রেসার। আচ্ছা, এবং স্পেয়ার পার্ট 4 বছর, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। সম্পূর্ণ স্পেয়ার পার্টস যদি 4 বছরের নষ্ট হয় আপনারা লাগায় দিবেন, সব কোম্পানি করে দিবে। 12 বছর পর্যন্ত কম্প্রেসারেরটা লাগায় দিবেন, 5 বছর ওয়ারেন্টি আছে। এবং আপনার যে কোনো সমস্যা দেখা যায় ঢাকার বাইরে থেকে আমার এখানে দেখা গেল যে 4 বছর পর্যন্ত প্রোডাক্টে যাই সমস্যা হবে আপনারা দেখবেন। হ্যাঁ সব। আর যারা ওনার কাছে ঢাকার বাইরে থেকে আমার
আমার এখানে কিনে, তো ওইটা সার্ভিস দিয়ে চিন্তা করতে হবে না, ওয়ালটন সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছে, সার্ভিস ওনার বাসায় চলে যাবে, ফ্রিজ নিয়ে কোথাও যেতে হবে না, না কোনো ওয়ালটন শোরুমে যেতে হবে না, আমার কাছে আসতে হবে, ওয়ালটনের লোক ওনার বাসায় যে ফ্রিজ আপনার স্টক করে দিয়ে আসবে, যে পর্যায়ে হোক, মানে উনি বাংলাদেশের ভিতরে থাকলে হবে, 64 জেলার মধ্যে যেখানে থাকলে হলো। এটার কোম্পানি প্রাইস হচ্ছে 31,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 25,600 টাকা অনলি। এটা তাহলে তো দেখা গেল যে একটা ওয়ালটনের প্রোডাক্ট কেনা একটা সম্পদ কেনার সমান হয়ে গেল, একদম কোনো টেনশন নেই, একদম ঘরে বসে সব সার্ভিস নিতে পারবে সে। এবং সে চাইলে আমাকে না জানাও, সে যদি ওয়ালটন যে হটলাইন নাম্বার আছে 16267 নাম্বার, ওই নাম্বারে ফোন দিলেও হয়, এই হটলাইন নাম্বারটা 16267, এই নাম্বারে ফোন দিলে সেটা নিজে করতে পারবে। তারপর দেখাবো একটু মোটামুটি ছোটোর মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে, নর্মালি 50-50, এটা মডেল হচ্ছে 2A3, আপনার 213 লিটার। এটা পিনটাও খুব সুন্দর, এটা ডিপটা হবে উপরে এবং এটা নর্মালটা হবে নিচে। আচ্ছা, নর্মালটা নিচে হবে, যারা একটু ছোটোর মধ্যে ডিপ নর্মাল 50 যাচ্ছে, পাশে চড়া যাচ্ছে, তাদের জন্য এটা প্রিন্ট এবং কালার কিন্তু প্রত্যেকটা ফ্রিজের মধ্যে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটাই আমি যতটুকু দেখলাম ভাই সবগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ, এবং আপনার এটার এমআরপিটা হচ্ছে 34,790 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 27,800 টাকা অনলি এটা। ওকে, তারপর একটু বড়োর মধ্যে যারা চাচ্ছে 50-50-এর মধ্যে, একটু বড়োর মধ্যে, এটা হচ্ছে 307 লিটার, কালারটা নতুন আসছে, খুব ইউনিক একটা কালার, এবং এটা ডিপটা হবে উপরে, এবং ডিপটা খুব সুন্দর, এটা ডিপের মধ্যে পকেট হবে দুইটা, এবং এটা হবে নর্মালটা খুব সুন্দর, পাশে খুব ছোটো, যার ছোটোর মধ্যে বড় ফ্রিজ আছে, হিউজ পরিমাণ জায়গা ভিতরে। এটা মডেল হচ্ছে 3X7 GDEL, এটা এমআরপিটা হচ্ছে 43,990 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 35,200 টাকা। ছোটো থেকে বড় ফ্রিজ, সব ফ্রিজে 5 থেকে শুরু করে 7, 8, 10,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে, এবং 20,000 টাকার মধ্যে ডিসকাউন্ট ফ্রিজ আছে দেখাচ্ছি। তারপরে হচ্ছে 3X7 সেম মডেলই, জাস্ট সাইডে একটু বিট হয়, একটু ওল্ড মডেল এটা আর কি। এটার এমআরপি হচ্ছে 43,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা। এটা তাও ভিতরেও দেখাই দিচ্ছি, এটা নর্মালি 50-50-এর মধ্যে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মালটা। আচ্ছা, নর্মালি 50-50, হ্যাঁ, একটু বড়োর মধ্যে যারা চাচ্ছেন। তারপর দেখো একটু বড়োর মধ্যে, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে মডেল হচ্ছে 3F5 380 লিটার, ইনভার্টার টেকনোলজি, এবং ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু ফ্রিজে বিদ্যুৎ আসে মাসে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, যত বড় ফ্রিজে 90 টাকা মাত্র বিদ্যুৎ বিল আসবে। এটা হচ্ছে সেমি ফ্রস্ট, বরফ হবে তুষারের মতো, 380 লিটারের একটা ফ্রিজ, হিউজ পরিমাণ ডিপের জায়গা, বড় ডিপ, যাদের বড় ডিপ দরকার এবং যাদের বড় নর্মাল দরকার তারা ওটা দেখতে পারে, খুব বড় নর্মাল, এটা ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এটা। ওকে, এটার এমআরপিটা হচ্ছে 49,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা। 40,000 টাকা। জি, প্রোডাক্ট নিয়ে কাউকে ভয় পেতে হবে না ইনশাল্লাহ, কারণ আমার যদি স্থায়ী শোরুম, আমি ওই 2 নম্বর মাল বিক্রি করে এখানে বসতে পারবো না। আর আমার কাছে মনে হয় যে এত বড় শোরুমে আমি এর আগে ভিডিও করি না, কারণ একতলা থেকে 5 তলা পর্যন্ত পুরো শোরুম। জি, আর এটা হচ্ছে 380-এর মধ্যে একটা নতুন মডেল, এটা কোনো বিট হয় না, পুরোটা গ্লাস, পুরোটা ফ্রেম গ্লাস করা, এটা ইনভার্টার টেকনোলজি। এটা ডিপটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ডিপ, এটা নর্মালটা খুব সুন্দর, এটা খুব জোস। হ্যাঁ, দুইটার মধ্যে আমার 400 টাকা ডিফারেন্স শুধু। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 40,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা হচ্ছে 40,400 টাকা, শুধু ডিজাইনটার জন্য 400 টাকা ডিফারেন্স। আচ্ছা, এবং এটার মতো যারা একটু ডিপ চাই, বড় ডিপ লাগবে, নর্মালটা ছোটো হলেও চলে, তাদের জন্য এই সাইজটা। এটা হচ্ছে 348 লিটার, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, এটা গোল্ডেনের মধ্যে, এবং এটা ডিপটা হবে উপরে, প্রতিটার আবার কালারও আছে, কালার অ্যাভেলেবল আছে, এবং এটা হচ্ছে নর্মাল হবে নিচে। এটা আচ্ছা, দেখা গেল অনেকে আছে প্রবাসে আছে, দেখা গেল যে উনি আসতে পারতেছে না, তো আপনাদেরকে ফোন দিয়ে জাস্ট কুরিয়ার চার্জটা দিলে পাঠিয়ে দেবেন। আপনাদের দোয়ায় যেমন আপনাদের ভিডিও দেখে বেশিরভাগ প্রবাসীদের মাল কিনে। আচ্ছা, কারণ যারা অলওয়েজ, যেমন আপনাদের স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, তাকে নক করতেছে, ভিডিও দেখতেছে, কালার চয়েস করতেছে, আমার হোয়াটসঅ্যাপে কথা বলতেছে, ভিডিওগুলো দেখাচ্ছি বা কালার দিচ্ছি, ওনার পছন্দ করে কিনে নিচ্ছে, উনি আসতেছে না, এবং উনি অনেক কাস্টমার আছে পুরো টাকা আগে পেড করে দিচ্ছে, কেউ 500 টাকা, কেউ ফুল টাকা পেড করে দেয়, কারণ আপনাদের ভিডিওর মধ্যে একটা আস্থা পাইছি, মানুষের ভরসা পাইছে, যেন সবাই ভাবে নিয়ে নিচ্ছে। এখন এটার এমআরপি হচ্ছে 47,790 টাকা, এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি 38,200 টাকা অনলি। এবং ওয়ালটনের কোনো ফ্রিজের মধ্যে বোল্ড রেজিস্টার কিন্তু ইউজ করতে হবে না। আচ্ছা, সব ফ্রিজের মধ্যে বোল্ড রেজিস্টার দেওয়া আছে। এটা হচ্ছে 348-এর মধ্যে, একটু অন্য মডেল, একটু পুরো প্লেন মডেল আর কি। এটা মডেল হচ্ছে GD XX 348-এর মধ্যে, এবং এটা উপর হবে ডিপ এবং নিচে হবে নর্মাল। অনেক একটা দুশ্চিন্তা করে ওয়ালটনে যে খাবারের মধ্যে দুর্গন্ধ হয়, একটা খাবারের মধ্যে দুর্গন্ধ একটার মধ্যে চলে যায়। এখন এই প্লাস্টিক কোয়ালিটি ভালো হওয়ার কারণে, বিএসটি অনুমোদিত এগুলো ফুড গ্রেড, এগুলো এই জন্য একটা খাবার দুর্গন্ধ একটার মধ্যে যাবে না। আর প্রযুক্তি তো উন্নত হচ্ছে, খুব উন্নত। হ্যাঁ, যত দিন যাচ্ছে প্রযুক্তি উন্নত হচ্ছে, উন্নত দিক দিয়ে হচ্ছে, এবং প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো করতেছে, সার্ভিস কোয়ালিটি খুব ভালো করতেছে। এখন যারা নন ফোস্ট আছে, নন ফোস্টের মধ্যে এটা নতুন প্রিন্ট আসছে আর কি। এটা 386 নন ফোস্ট, কোনো বড় হবে না, এটা ডিপটা হবে উপরে, এটা। আচ্ছা, এবং ডিপটা কিন্তু উনি চাইলে এখান থেকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। ডিপের মধ্যে লাইট করা আছে, সম্পূর্ণটা বাতাসের মাধ্যমে ভালো আপনার খাবারটা ঠান্ডা রাখে। এখানে আইস বক্স আছে, আইস করতে পারবে, চাইলে এটা খুলেও ইউজ করতে পারবে এটা। এবং নিচে হবে নর্মাল, এটা, এবং নর্মালটা খুব সুন্দর। এটা নর্মাল, এটা কিন্তু ছোটখাটো একটা ডিপ, কিন্তু এটা ছোট একটা ডিপ, কিন্তু বেশি ঠান্ডা হলে ডিপ থাকবে, বাকি অংশ নর্মাল ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু আমাদের ফুড গ্রেড ইয়েটা দেওয়া থাকে, যে 7 যে আমাদের ফুড গ্রেড প্লাস্টিকের মানে কিন্তু দেওয়া থাকে এখানে। এবং ফ্রিজটা খুব সুন্দর দেখতে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, ব্ল্যাক কালার হয়। এটার এমআরপিটা হচ্ছে 59,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 48,000 টাকা অনলি। এটা ফ্রিজ যত বড় হোক বা যাই হোক মাত্র 500 টাকা ইনক্লুড করলে আমরা ফ্রিজ সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ডুয়েল পার্টের মধ্যে, যারা ডুয়েল পার্টের মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে 563 লিটার। এটার একটা পাশ সম্পূর্ণ ডিপ হবে, এটা ম্যানুয়ালটা, এটা পাশটা সম্পূর্ণ ডিপ, এটা রেগুলার ডিপ হিসেবে ইউজ করতে পারবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণটা নর্মাল, এই প্রোডাক্টগুলো নর্মালি হিসেবে ইউজ করা যায় এবং এখন ভিতর থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হয়। ওকে, নর্মালি হচ্ছে যারা হচ্ছে ডাবল পার্টের চাচ্ছেন তাদের জন্য এগুলো ডাবল বাটার মধ্যে। এবং এগুলো আপনার এমআরপি হচ্ছে 89,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 72,000 টাকা, 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে একটা ফ্রিজে। এই ফ্রিজটা 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, মানে যত দাম বাড়তেছে তত ডিসকাউন্টের পরিমাণ বাড়তেছে। এটা হচ্ছে এটা থেকে একটু আপডেট, এটা সম্পূর্ণ এখানে টাচ সিস্টেম করা, এটা বাইরে থেকে কন্ট্রোল করা যায়। এবং এটা 563 লিটার, এটা ডিপটাও দেখা দিচ্ছি। এটা ওই পাশটা সম্পূর্ণ ডিপ হবে এই পাশটা, এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল এই পাশটা। আচ্ছা, এখন যেহেতু আপনার 50 ঊর্ধ্বে চলে যাচ্ছে প্রোডাক্টের প্রাইসগুলো, সেই ক্ষেত্রে এগুলোতেও তো সেম গ্যারান্টি থাকবে। সেম গ্যারান্টি আপনার 12 বছর কম্প্রেসার, স্পেয়ার পার্টস 4 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা ফ্রিজে একটা অফিসিয়ালি গ্যারান্টি বই আছে, ওই গ্যারান্টি বইটা রাখলেই হবে। আচ্ছা, জাস্ট গ্যারান্টি বইটা রাখলেই হবে, ওটা রাখলেই হবে শুধু। এবং এটার এমআরপি হচ্ছে 94,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 76,000 টাকা অনলাইনে। বিশাল ডিসকাউন্ট। তারপর দেখাবো আমাদের ওয়ালটনের সবথেকে বিগ সাইজের মধ্যে, যারা একটু আপডেট আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এখানে। এটা তো 4টা ডোরের নাকি? না, এটা দেখতে 4 ডোরের মতো, কিন্তু এটা মেইনলি 2 ডোর। এটা হ্যাঁ, এটা হচ্ছে এই পাশে পুরো সম্পূর্ণ একটা ডোর, এবং এই পাশটা হচ্ছে সম্পূর্ণ একটা ডোর। এটা নরমাল স্মার্ট, এবং এটা হচ্ছে আপনার ডিপ টাইট আর কি। এবং এলইডি লাইট করা আছে এটার মধ্যে। আয়না যে থাকার কারণে একটা খাবারের দুর্গন্ধ এটার মধ্যে যায় না। এবং ঠান্ডা কুলিংটা খুব হেভি, এটা মানে ওয়ালটনের সবচেয়ে হাই কোয়ালিটি এটার মধ্যে ইউজ করা। এখানে সেন্সর আছে দরজার মধ্যে, কেউ যদি এখানে টাচ করে এখানে লাইট জ্বলে উঠবে, নিচে লাইট আছে, লাইটটা জ্বলে উঠবে এটা দিয়ে আর কি। এবং সামনে যদি কেউ হাঁটাচলা করে, এই ডিটেকশনগুলো বুঝতে পারবে সামনে দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে। এবং মোবাইলের মধ্যে স্মার্টভাবে কন্ট্রোল করতে পারবে, এটা ফোন দিয়ে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 1,11,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 1 লাখ টাকা আর কি। 1 লক্ষ টাকা। হ্যাঁ, তাও আপনার ভিডিও দেখে যাবে, আপনার ব্লগের নাম বলো, তার জন্য ইনশাআল্লাহ কিছু অনার আছে ইনশাআল্লাহ। তারপর যারা ছোটোর মধ্যে ডিপ ফ্রিজ চাচ্ছে, এটা হচ্ছে ছোটোর মধ্যে ডিপ ফ্রিজ আর কি। এটা হচ্ছে 146 লিটার এটা আর কি। কালার অ্যাভেলেবেল আছে ডিপগুলোর মধ্যে। এটা ডিপটার ভিতরে খুব সুন্দর, এটা ছোটো ঘরের মধ্যে ডিপের গভীরতা খুব ভালো। 146 লিটার, এটাও 12 বছর গ্যারান্টি, 4 বছরের পার্টস গ্যারান্টি, এবং এটা 100% কপার কন্ডেন্সার। এগুলোর মধ্যে আপনার ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না। এটার আমার এটা হচ্ছে 29,990 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 20% আসে হলো আপনার, এটা আমার 29,990 টাকা, 20% ডিসকাউন্ট রাখতেছি আমরা 24,000 টাকা অনলি। এটা অনলি 24,000? হ্যাঁ, অনলি 24,000। এবং আমার এখানে আপনার টিভির উপর ডিসকাউন্ট চলতেছে, ভীষণ টিভির আমরা 22% ডিসকাউন্ট দিচ্ছি আমরা ভীষণ টিভির উপর। এটা হলো ভীষণ 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চির 4K প্যানেল, এটা হলো FHD প্যানেল। এটা আমার কাছে 32 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, 24 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা টিভির আমার উপর 22% ডিসকাউন্ট। এবং আমার এখানে মাইক্রোওভেন বলেন, এসি বলেন, প্রত্যেকটা, এবং ওয়াশিং মেশিন, সবগুলো জিনিসের উপর আমার ডিসকাউন্ট চলতেছে। আমার দোতলা ডিসপ্লে আছে, এগুলো একটু দেখাবো। আচ্ছা, এগুলোর একটু প্রাইসটা যদি একটু বলে দিতেন। আচ্ছা, আপনার এটা আমার হচ্ছে 43,990 টাকা, এটা আমরা 22% ডিসকাউন্ট দিচ্ছি। এটা অনলি 34,300 টাকা অনলাইন। কত ইঞ্চি টিভিটা? এটা 43 ইঞ্চি। এটা 43 ইঞ্চি, এবং এটা প্যানেল গ্যারান্টি 4 বছর। এই প্যানেলটা গ্যারান্টি 4 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, ওয়ারেন্টি 4 বছর, এভারেজে সব কিছু গ্যারান্টি 4 বছর। নাকে তেল দিয়ে ঘুমাবে। হ্যাঁ, একদম 4 বছর পর একদম। এটাও আপনার 4 বছর গ্যারান্টি। এটা সম্পূর্ণটা হলো আপনার 4K প্যানেল। এটা ভীষণের 4K প্যানেল। এটা মডেল হচ্ছে গ্যালাক্সি মডেল। এটা আর কি 4K প্যানেল, ছিল না মার্কেটে, নতুন করে আসছে। এমআরপি হচ্ছে 49,990 টাকা, এটার মধ্যে 22% ডিসকাউন্ট চলতেছে। এটা আমাদের ডিসকাউন্ট আসছে, সেটা 39,000 টাকা অনলি। এটা 39,000 টাকা। এটা আছে ভীষণের 32 ইঞ্চি। এটা পুরো বেজেললেস, এটা 20S মডেল। এটাও 4 বছরের গ্যারান্টি আপনার। এটার এমআরপিটা হচ্ছে 29,500 টাকা, 22% ডিসকাউন্ট দিয়ে এটাতে আসতেছে আপনার 23,000 টাকা অনলি। এটা অনলি 23,000 টাকা। হ্যাঁ, এবং ভীষণের 50-55 ইঞ্চি সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং ওয়ালটনের কোনো টিভিগুলো ওইগুলো আমরা দিতে পারবো। ওয়ালটন টিভিতে 20% ডিসকাউন্ট চলতেছে আমাদের। তো বন্ধুরা, অলরেডি আমি GPH ব্র্যান্ডের দোতলায় চলে আসলাম। হ্যাঁ, ওনাদের শোরুমের দোতলায় চলে আসলাম। এইখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন। আর মূলত আপনারা তো ডিলার আমার কাছে মনে হয়। ডিলার আমরা হোলসেল, আপনার খুচরা দুটোই করি আমরা। আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি এটা হোলসেল ডিসকাউন্ট দিচ্ছি আমরা। একটা ফ্রিজে 2টা-4টা নিলে যে ডিসকাউন্ট দিই, একটা তো সেই ডিসকাউন্ট দিই। নরমালি একটা দোকানদারের এত ডিসকাউন্ট দেওয়া পসিবল না। জি, অবশ্যই। তারপর দেখাবো আমরা দোতলায় কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে 213 লিটারের মধ্যে, একটু আপডেট কালার আসার জন্য দেখানো। এটা 213 লিটার। এটা মডেল হচ্ছে 23GD XX 5050 এর মধ্যে। এমআরপি হচ্ছে 33,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,800 টাকা। এর ভিতরটা দেখাই দিই। ভিতরটা নর্মালি 50-50 সমান, যারা ছোটোর মধ্যে চাচ্ছে এটা।
এবং এখন কিন্তু নতুন নতুন গ্যারান্টি কার্ড আসছে এখন, এটা কিন্তু নতুন গ্যারান্টি কার্ড দেখা রেখে তবে ভিডিওর মধ্যে, এটা গ্যারান্টি কার্ডটা নতুন, আগে যেগুলো দেখাচ্ছে ওগুলো চেঞ্জ হয়ে যাবে, এখন সব গ্যারান্টি এরকমটা হবে আর কি। আচ্ছা আচ্ছা। তারপর দেখাবো একটু এটা থেকে একটু বড় মডেল, লেটেস্ট মডেল আসছে আমাদের, কালারটা খুব সুন্দর, নতুন একটা কালার আসছে একবার 223 লিটারের মধ্যে। এটা নর্মাল ডিপ 50-50 এবং খুব সুন্দর করে এখানে একটা রাউন্ড করে কাটা আছে। হ্যাঁ, এবং এটার উপরে কিন্তু এটা কিন্তু ডিপ নর্মাল দুইটা দিয়ে লাইট হয়, ডিপও লাইট হয় এটার মধ্যে, নর্মালও কিন্তু এটার মধ্যে লাইট হয়। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রেফ্রিজ। দুইটা মডেল হচ্ছে 2B3 223 লিটার, এমআরপি হচ্ছে 36,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা। আমাদের কাছে তো হিউজ পরিমাণ কালেকশন, আসলে সব তো দেখানো যায় না ভিডিওর মধ্যে, যতটুকু পারতেছি দেখাচ্ছি। কারো যদি কোনো মডেল দরকার হয় বললে অবশ্যই দেখাইতে পারবো। তারপর দেখাবো যারা একটু বড়োর মধ্যে, এটা হলো নতুন মডেল আসছে একদম বড়োর মধ্যে, নর্মাল ডিপ 50-50, এটাও ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট এতদিন ছিল না। মডেল হচ্ছে 3D7 347 লিটার, এটা ডিপটা হয় উপরে, এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে এবং এটা নর্মালটা হবে নিচে। ডিপের মধ্যে পকেট আছে, লাইট আছে ডিপের মধ্যে, নর্মাল লাইট আছে এবং এটার এমআরপিটা হচ্ছে 47,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,000 টাকা অনলি এটা। 38। হ্যাঁ, তারপর দেখাবো একটু আনকমন বড়োর মধ্যে আর কি, নতুন একটা কালার আসছে। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার 3E8। আচ্ছা, এই মডেলটা যদি ছিল না, এটা নিচে ডিপ হয়, এটা ডিপটা হয় নিচে, ডিপটা খুব বড় এবং এইগুলো চাইলে কিন্তু ডিপগুলো খুলে খুলে উনি ইউজ করতে পারবেন। চাইলে ডিপগুলো খুলে ইউজ করতে পারবে। বড় বড় 4টা ডয়ার দেওয়া আছে এবং আইএসএল সহ 5টা ডয়ার দেওয়া আছে এটার মধ্যে, এবং নর্মালটা হবে উপরে। ওকে, খুব সুন্দর একটা ফ্রিজ, কালার এবং মডেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 358 লিটার, এমআরপিটা হচ্ছে 49,990 টাকা, 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 40,000 টাকা অনলি এটা। আচ্ছা আচ্ছা। তারপরে দেখো আপনার 341 লিটারের মধ্যে, এটা মডেল হচ্ছে 341 3B0, এটার মধ্যে ইনভার্টার সিস্টেম হয়, দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল আছে। এটা ডিপটা হবে উপরে এবং নর্মালটা হবে নিচে এটা। আচ্ছা আচ্ছা। 341 লিটারের মধ্যে 3B0, এটা সিফটি হল 18 সিফটি, এটা এমআরপিটা হচ্ছে 45,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 36,400। নতুন একটা আপডেট ফ্রিজ আসছে, ভিডিওতে দেখাই দিই। এটা হচ্ছে 348-এর মধ্যে, ফুল একবার অ্যাশ কালারের মধ্যে একটা কালার আসছে, এটার ডিপটা হয় উপরে। আচ্ছা ভাই, ইনভার্টার টেকনোলজিটা মানে কি? ইনভার্টার টেকনোলজি হচ্ছে জাস্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা। একটা ফ্রিজে দেখা যায় যে আমরা আগে ইউজ করতাম 700 1200 1000 টাকা বিদ্যুৎ বিল আসতো, ইনভার্টার হওয়ার কারণে মাত্র বিদ্যুৎ বিল আসে 100 থেকে 150 টাকা মাত্র অনলি। আচ্ছা আচ্ছা। কোম্পানি থেকে বলা 90 টাকা, আমরা যখন কারণ একটা কাস্টমার আসে আমরা আমাদের ইয়ের কারণে বলে দিই 90 থেকে সর্বোচ্চ 150 টাকা বেশি আসবে না এগুলোতে। আচ্ছা আচ্ছা। এবং এটা নর্মালটা হবে নিচে, এটা নর্মালটা হবে নিচে, ডিপের মধ্যে পকেট আছে, খুব আপডেটেড মডেল, কালারটা নতুন আসছে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, চাইলে দেওয়া যাবে। এই কালারটা নতুন, এটাও দেওয়া যাবে। এটার এমআরপিটা হচ্ছে 50,500 টাকা। এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিতে পারতেছি, কারণ এটা কোম্পানি থেকে পার্সেন্ট কম আসে, তাও সর্বোচ্চ অনার করে দেবো এবং প্রাইসটা তাও বলে দিই 44,000 টাকা। তাও যদি কেউ আসে চেষ্টা করবো কিছু কমা রাখার জন্য ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম জিএইচপি ব্র্যান্ডের তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় কিন্তু আপনারা কিছু ডিপ ফ্রিজ পেয়ে যাবেন, যারা হচ্ছে দোকানের জন্য নিতে চাচ্ছেন কিংবা বাসা বাড়ির জন্য, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাইয়া দেখান কিছু কালেকশন। তো আমরা ডিপ ফ্রিজের মধ্যে ফার্স্টে আমরা একটু মোটামুটি বড় দিয়ে শুরু করি। এটা হচ্ছে 300 লিটার, এটা ডিপ, এটা কি ডাবল পার্টের মধ্যে? হ্যাঁ, এটা দুইটা পার্টের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে একটা পার্ট, দুইটাই তো ডিপ না? হ্যাঁ, দুইটাই ডিপ ইউজ করতে পারবে, কালার অ্যাভেলেবেল আছে এবং এটা একটা ডিপ। এটা মডেল হচ্ছে 30DG, এটার এমআরপিটা হচ্ছে 42,490 টাকা। আমরা এটাও 20% ডিসকাউন্ট দিচ্ছি, 42,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 44,000 টাকা। এটা 34,000 টাকা, হ্যাঁ অনলি 34,000 টাকা। এটা কালার অ্যাভেলেবেল আছে, কোনো বোল্ড স্টোর ইউজ করতে হবে না, গ্যারান্টি অনলি সেম 12 বছর কম্প্রেসার, স্পেয়ার 4 বছর, 1 বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর মধ্যে ওয়ারেন্টি। এটা হচ্ছে 255 লিটারের মধ্যে। এটা মডেল হচ্ছে 2E5, এটা এক ডোরের মধ্যে, খুব বড় আর কি, এবং খুব ওয়ালটনের ডিপ ফ্রিজগুলো খুব হেভি করছে, খুব হেভি, এবং কোনো বোল্ড স্টোর ইউজ করতে হবে না। এটা মডেল হচ্ছে 2E5, এমআরপি হচ্ছে 39,990 টাকা, 20% ডিসকাউন্ট আসতেছে, এটা অনলি 32,000 টাকা এটা অনলি। তারপর দেখাবো যারা দোকানের জন্য ফ্রিজ চাচ্ছে, দোকানের মধ্যে ডিপ ফ্রিজ যাদের লাগে, এটা হচ্ছে বেভারেজ কুলারের জন্য, খুব ইউজফুল, লাইট দেওয়া আছে, গ্যারান্টি অনলি সেম। এটার এমআরপিটা হচ্ছে 50,990 টাকা, মানে 51,000 টাকা এমআরপি। এটাও 20% ডিসকাউন্ট, আমাদের 20% ডিসকাউন্ট আসতেছে অনলি এটা 40,800 টাকা। এটা 40,000। হ্যাঁ, তাও আমার কাছে সব ধরনের আপনার ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনেও আমাদের 18% 20% ডিসকাউন্ট চলতেছে, এবং আপনাদের যেই ধরনের মডেল আপনাদের দরকার হয় আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি বা ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। সব লোকেশনটা বলে দেন। আমাদের সব লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে, ইসলামিয়া জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, নিচতলা থেকে পুরো 5 তলা পর্যন্ত আমাদের শোরুমের নাম হচ্ছে G.H.P Electronics। আর সবসময় আমি শোরুমে থাকি, আমার নাম হচ্ছে নাইম।